হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এটিপি অ্যান্ড্রয়েড টেক প্লে। আমি আমিন হোসেন ইমন কথা বলবো পুরো ভিডিওতেই। বাংলাদেশের বাজারে ভিভো Y51 ফোনটি লঞ্চ হয়ে গেল, যেটা কিনা 8/128GB ভার্সনটি 21,990 টাকা বা 22,000 টাকার মধ্যে। তো এত বড় একটা ভেরিয়েন্টের ফোন মাত্র 22,000 টাকার মধ্যে কতটা যুক্তিযুক্ত হবে কেনা জানাবো আজকের ফুল রিভিউতে। প্রথমে এই ফোনটি আনবক্সিং করলে আপনারা এই বক্সের মধ্যে পেয়ে যাবেন টিপিইউ কেস, সিম ইজেক্টর পিন, একটি 18 ওয়াটের ফাস্ট চার্জার, ভিভো Y51 মোবাইল ফোনটি এবং সেই সাথে পেয়ে যাবেন 2021-এ এসেও একটি ইয়ারফোন, এবং যেটা কিনা বর্তমানে কোনো বক্সের সাথেই দেওয়া হয় না, যদিও এটা কিন্তু একটা এন্ট্রি লেভেলের ইয়ারফোন। তারপরে যে ভিভো দিয়েছে এই জন্য ভিভোকে ধন্যবাদ। প্রথমে আসি বিল্ড কোয়ালিটির দিকে। ফোনটির আপনার রিয়ারে এবং বডি ফিল্মটি পেয়ে যাবেন প্লাস্টিকের তৈরি, যেটা কিন্তু এই বাজেটে মেনে নেওয়ার মতো নয়, এবং এর ফ্রন্টে কোন গ্লাসের প্রোটেকশন ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু উল্লেখ করেনি ভিভো। তাহলে বলাই যায় যে এখানে কোনো গরিলা গ্লাসের প্রোটেকশনই ইউজ করা হয়নি। যদিও তারা ডিজাইনে কোনো কার্পণ্য করে না, তারপরে আমি বলবো এই ধরনের প্লাস্টিক বডির ফোন বর্তমানে 20,000 টাকার উপরে কিন্তু আসলে মেনে নেওয়ার মতো নয়। ডিসপ্লে সেকশনে আসলে আপনারা পেয়ে যাবেন 6.58 ইঞ্চির ফুল এইচডি প্লাস আইপিএস ডিসপ্লে, যেটা কিন্তু নর্মালি 60 হার্জ রিফ্রেশ রেট সমর্থন করে। বর্তমানে আমরা দেখেছি যারা আইপিএস ডিসপ্লেগুলো ব্যবহার করে তারা 90 হার্জ বা 120 হার্জ রিফ্রেশ রেট যুক্ত একটি ফুল এইচডি প্লাস আইপিএস ডিসপ্লে ব্যবহার করে থাকে এই বাজেটের মধ্যে, কিন্তু ভিভোর ক্ষেত্রে কিন্তু এখনও সেটা আমরা লক্ষ্য করতে পারিনি। যদি তারা সুপার অ্যামোলেড প্যানেলটি ব্যবহার করতো 60 হার্জের, তারপরেও কিন্তু এই ফোনটি যথেষ্ট ভ্যালুয়েবল হতো বলে আমার মনে হয়। ফোনটির পারফরমেন্স সেকশনে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের 662 প্রসেসরটি, যেটা কিনা 11 ন্যানোমিটার থ্রেডে বিল্ড করা একটি অক্টাকোর প্রসেসর, এবং এর সর্বোচ্চ ক্লক স্পিড 2.0 GHz, এবং এতে ব্যবহার করা হয়েছে জিপিইউ হিসাবে অ্যাড্রিনো 610। এই প্রসেসর দিয়ে যদি আপনারা পাবজি গেমটি প্লে করেন সর্বোচ্চ 25 থেকে 30 FPS-এ প্লে করতে পারবেন। তাছাড়া কল অফ ডিউটি এবং ফ্রি ফায়ারের মতো গেমগুলো মোটামুটি ভালোভাবে প্লে করতে পারবেন এই প্রসেসর দিয়ে। তবে গেমিংয়ের ক্ষেত্রে অবশ্যই আমি এটাকে আদর্শ চিপসেট বলবো না। ফোনটির ক্যামেরা হিসাবে পেয়ে যাবেন 48 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেটআপ, যেখানে মেইন সেন্সরটি থাকছে 1.8 অ্যাপারচার যুক্ত 48 মেগাপিক্সেল, এবং অপর সেন্সরটি থাকছে 8 মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড সেন্সর এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর, এবং ফ্রন্টে থাকছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তবে ভিভোর এই 48 মেগাপিক্সেলের ক্যামেরাটি সনি নাকি স্যামসাং নাকি অমনিভিশনের কোনো সেন্সর ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু উল্লেখ করেনি ভিভো। এই ফোনটিতে আপনারা সর্বোচ্চ 4K 30 fps ভিডিও শ্যুট করতে পারবেন। তাছাড়া আউট অফ দ্য বক্স অ্যান্ড্রয়েড 11-এর সাথে এবং তাদের নিজস্ব ইউআই ফান্টাস OS 11-এর সাথে এই ফোনটি পেয়ে যাবেন। ফোনটির পাওয়ার ব্যাকআপের জন্য ব্যবহার করা হয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এবং যাকে চার্জ করার জন্য বক্সে দেওয়া হয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জার। তাছাড়া ফোনটিতে 3.5 মিলিমিটার অডিও জ্যাক, 5.0 ব্লুটুথ ভার্সন, এছাড়া সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং প্রয়োজনীয় সকল সেন্সর ব্যবহার করা হয়েছে। তো আমি মনে করি একটা ফোন পারফেক্ট হতে হলে তার প্রসেসর, র্যাম, রোম ভেরিয়েন্টের সাথে অপটিমাইজেশনের দরকার, যেটা কিনা এখানে একটি এন্ট্রি লেভেলের প্রসেসরের সাথে দেওয়া হয়েছে 8/128GB মতো হায়ার ভেরিয়েন্ট, এবং এই ফোনটির সাথে আর মাত্র 1000 টাকা ইনক্লুড করলে আপনারা পেয়ে যাবেন পোকো M2 Pro, যেটাতে কিনা ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন 720G প্রসেসরটি, এবং 664GBর এই ভার্সনটি কিন্তু ভিভো Y51-এর চেয়ে বেটার পারফরমেন্স দিতে পারবে। তাছাড়া পোকো M2 Proতে কিন্তু 33 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম দেওয়া হয়েছে, এবং এতে ব্যবহার করা হয়েছে উভয় পাশে গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন। তো বিল্ড কোয়ালিটি, ব্যাটারি এবং প্রসেসর সব দিক দিয়ে এগিয়ে রয়েছে এই ফোনটি। তো আমার মনে হয় যারা অফলাইনের ক্রেতা তাদেরকে টার্গেট করেই ভিভো এই ফোনগুলো তৈরি করে থাকে। যেহেতু বর্তমানে অনেকে অনলাইন ঘাটাঘাটি করে, আমার মনে হয় এই বাজেটে বর্তমানে এই ফোনটি অনলাইন ক্রেতা কেউই পারচেস করবে না। যারা কিনা অফলাইন ক্রেতা রয়েছে এবং র্যাম রোমের ভেরিয়েন্টকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে তারা এই ফোনটি কিনবে, এবং ভিভো কিন্তু সেই বিষয়টাকে টার্গেট করেই তাদের ফোন সেল করে থাকে। তাছাড়া তারা তাদের ফোনের সাথে বিভিন্ন অফার, অর্থাৎ টি-শার্ট বা বান্ডেল অফার করে থাকে। তো তারা কিন্তু এই দামের মধ্যে এরকম একটা প্রসেসর দিয়ে এই ফোনটি বিক্রি করে থাকে, যেখানে আমরা অন্যান্য ব্র্যান্ডের ফোনগুলা 662 প্রসেসর দিয়ে 13 থেকে 15,000 টাকার মধ্যে পেয়ে যাই। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।